আজকে আমরা এই ভিডিওতে জানবো একটা এলজি ওয়াশিং মেশিনের স্পাইডার কীভাবে চেঞ্জ করতে হয় এবং স্পাইডার কেন চেঞ্জ করতে হয়। আপনি যদি ওয়াশিং মেশিনকে ঠিক টাইম মতো সার্ভিস না করতে হয় তার আপনার কত খরচা হতে পারে আর সার্ভিস কেন করাবেন সেই সব বিষয়গুলিতে এই ভিডিওতে আমরা জানবো। এবং ওয়াশিং মেশিনটার যে স্পাইডার কীভাবে লাগাতে হবে, কীভাবে ওপেন করতে হবে সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনি পুরো জানতে পারবেন। তো চলুন দেখি। এখানে দেখুন আমরা স্পাইডারটাকে লাগিয়ে নিয়ে এসেছি। স্পাইডারটা লাগিয়ে নিয়ে আসার কারণ হচ্ছে এর প্রথমে স্পাইডারটা খুলছিল না, মানে এত জাম হয়ে গিয়েছিল নোংরার কারণে স্পাইডারটা ভেঙে যাওয়ার কারণে আওয়াজ হচ্ছিল। তো কাস্টমার কমপ্লেন করার কারণে আমরা এখানে এসেছি, দেখেছি যে স্পাইডারটা খারাপ আছে। তো স্পাইডারটা খুলতে না পারে আমরা ওয়ার্কশপে নিয়ে গিয়েছিলাম। তো ওয়ার্কশপ থেকেই নতুন স্পাইডার লাগিয়ে ওয়াশ করে নিয়ে এসেছি। এবার এখানে আমাদের কাজ হচ্ছে যে এর ভিতরের যে ড্রামটা আছে, মানে স্পাইডার যে স্টিলের ড্রামটা বসানো থাকে এবং প্লাস্টিকের যে ড্রামটা আছে সেটাও নোংরা আছে এবং সেটাকেও ধোবো। এখানে পুরো বার করে নিয়েছি দেখুন। তো এটাকে আমরা ওয়াশ করে নেবো। প্রথমে ওয়াশ করার পরে আমরা এটাকে পুনরায় ফিটিং করব। তো আমরা নর্মালি এটা খুলেই রেখে গিয়েছিলাম, কারণ আবার লাগিয়ে দেবো, আবার খুলতে হবে সেই কারণে। তো এখানে মাঝে বলে নিই, এগুলোকে আমরা প্রথমে দুটোকে ওয়াশ করে নিই, তার মাঝে আমরা বলে নেবো যে ওয়াশিং মেশিন এই যে এলজির কোম্পানি আছে এখানে কোম্পানিওয়ালা মানে মেশিনটা 3 বছর বয়স হয়ে গেছে, এখনও পর্যন্ত একটাও সার্ভিস হয়নি। আর কাস্টমার জানতোই না যে ওয়াশিং মেশিনকেও নাকি এইভাবে সার্ভিস করতে হয়। তো এখন কাস্টমার জানতে পারছে যে স্পাইডারটা ভেঙে যাওয়ার পরে বা যেভাবে নোংরা ছিল কাস্টমার দেখেছে যে এত নোংরা, যে জামা কাপড়ের সাথে যে নোংরাগুলো আছে ভেতরে ড্রামে জমা হয় সেই নোংরাগুলো সার্ভিস তো করা অবশ্যই দরকার। তো কাস্টমার জানতোই না যে ওয়াশিং মেশিনও এইভাবে ওয়াশ হয় বা সার্ভিস করতে হয়। তো সেই জিনিসটাই আজকে আমরা দেখাবো এখানে। যদি সার্ভিস না করেন তো আপনার স্পাইডার খারাপ হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে এবং আপনার সেখানে লম্বা খরচা হতে পারে। এবং এখানেও যে স্পাইডার চেঞ্জ করে কত খরচা হতে পারে এবং মডেল অনুযায়ী খরচাটা ডিপেন্ড করে যে আপনার কোন মডেল আছে, সেই হিসাবে স্পাইডারটা যেমন দাম তার উপরে ডিপেন্ড করে, যে সেগুলো দেখাবো। চলুন এখানে দেখে নিই আগে ড্রামটাকে কীভাবে ওয়াশ করবো। দেখুন ফ্রন্টের যে ড্রামটা আছে, মানে যেটাতে গ্যাস কিট লাগানো হচ্ছে, ডোর গ্যাস কিট, সেটাতেও আমাদের ওয়াশ হয়ে গেছে। যেহেতু সেটাতে বিয়ারিং বা অন্য কিছু থাকে না সেক্ষেত্রে সেটা ইজিভাবে পরিষ্কার হয়ে গেছে। এবং দ্বিতীয় যে পিছনের পার্টটাতে আছে, যেটা আছে আপনার বিয়ারিং লাগানো আছে, সেটা ওয়াশ করার সময় একটা জিনিস ধ্যান রাখবো যে বিয়ারিং আর সামনের যে ওয়াটার সিল থাকে সে দুটোর মাঝে হালকা গ্যাপ থাকে, সেই গ্যাপের মধ্যে যদি জল চলে যায় বিয়ারিংটা আপনার নষ্ট হতে পারে। সেই ওয়াশ করার সময় এই জিনিসটা ধ্যান রাখবো। তো চলুন আমাদের ওয়াশ হয়ে গেছে, এবার আমাদের এটা ফিটিং করার টাইম। ফিটিং করার সময় আমাদের যে স্পাইডারটা আছে, স্পাইডারটা যে শ্যাপটা আছে সেটা ভালো করে গ্রিজ লাগিয়ে নেবো, তাতে এতে এই বসাতে ইজি হবে। এবং উপরে বিয়ারিংয়ের পার্টটা আমরা প্রথমেই স্পাইডারের উপরে বসিয়ে নেবো। তারপরে এটাকে উল্টো করে আপনি ওই যেটা উঁচু জায়গাতে রেখে উপরের অংশটা বসাতে পারেন বা আরেকজনে ধরে। এখানে আমরা যেহেতু দুজনে এসেছি সেই ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন স্পাইডারটা বসানোর পর উপরের পার্টটা ইজি ঘুরছে, মানে আমাদের মেশিনের যে বিয়ারিংয়ের সাথেও আছে, কোনো আওয়াজও হচ্ছে না এবং নর্মালভাবে বসে যাচ্ছে। এবার আমরা কী করব, সামনের যে ফোনটা আছে প্লাস্টিকের, যেটা ডোর গ্যাসকিট লাগানো আছে, সেটা ওর মধ্যে বসিয়ে দিয়ে 2-4টে নাট লাগিয়ে দিয়ে এটা আমরা ঠাড়ো করে ধরে বাকি নাটগুলো লাগাবো। তো চলুন এটাকে প্রথমে ফিটিং করে নিই, তারপরে মেশিনের মধ্যে এটাকে কীভাবে ইনস্টল করব দেখব। এবং এর পিসিবি এবং পুরো বাকি যে সিস্টেমগুলো আছে, এর যে মোটর আছে মোটরটা ড্রামের সাথেই আছে, ডিসি মোটর আছে এটাতে। তো মোটরটাও কীভাবে লাগাতে হয় সেটাও দেখব, মোটরটার যে সিস্টেম সেটাও জানবো। তো আমরা দেখুন আমাদের ড্রামটা যেটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা মেশিনের মধ্যে এটাকে ইনস্টল করব। তাই প্রতি কোম্পানিকে বলি যে যখন ডেমো দেওয়া আসে, এখানে ডেমোর ব্যাপারটা একটা বলে দিই, এখানে কাস্টমার ডেমো সম্পর্কেও জানে না। কারণ যখন মেশিনটা ইনস্টল করার পর মেশিনটাকে চালু করি, কাস্টমার আমাদের কাছে বলছে যে এটাকে 30 মিনিট প্রোগ্রাম চালাও, কারণ বাকি প্রোগ্রাম চালাতে বারণ করে গেছে কোম্পানিওয়ালা। আর বাকি প্রোগ্রাম চালালে নাকি ঠিকঠাক চলে না, মেশিনে ডিস্টার্ব হয়। তো আমরা কাস্টমারকে বাকি ডিটেলস ডেমো দিয়ে দিয়েছি এবং কাস্টমারের কথা অনুযায়ী আমরা এখানে 30 মিনিটের প্রোগ্রামই এখানে চালিয়ে দেখাবো মেশিনটাকে আপনাকে। তো চলুন প্রথমে ড্রামটাকে ফিটিং করে নিই। ড্রামটা ফিটিং করার জন্য উপরে হ্যাঙ্গিং আছে, দুটো স্প্রিং আছে এবং নিচে দুটো হাইড্রোলিক আছে, মানে চারটে সিস্টেম আছে এটাকে হ্যাং করে রাখার জন্য। উপরের জন্য হ্যাঙ্গিং করা আছে স্প্রিং এবং নিচে পুশ হওয়ার জন্য দুটো হাইড্রোলিক আছে।
তো আমরা হ্যাঙ্গিং করে দিয়েছি, এখানে যে ওয়াটার লেভেলের পাইপে লাগিয়ে দিয়েছি। এবার আমরা হাইড্রোলিক লাগিয়ে নেবো এবং ফ্রন্টের এটা যে গ্রিলটা আছে, ডোর আছে গ্লাসের, সেই ডোরটা লাগাবো। তার মধ্যে বাকি যে টোটো জিনিসগুলো আছে, যেমন এর ডিটারজেন্ট যে পাইপগুলো খুলেছিলাম সেগুলো, নিচের যে পাম্প আছে পাম্পের এগুলো, আর সামনের যে ব্যালেন্স যে পাথরগুলো আছে সেগুলো আমরা বসিয়ে নেবো এবং সামনের ফ্রন্টের যে গ্রিলটা আছে সেটাও লাগিয়ে নেবো। তারপর কি করব, আমরা পিসিবি লাগিয়ে পিছনের অংশে চলে যাব। তো প্রথমে আমরা এখানে ফ্রন্টে লাগিয়ে নিয়েছি, এবার আমরা এই যে ব্যালেন্সগুলো আছে ব্যালেন্সগুলো লাগিয়ে নিয়েছি। দেখুন ব্যালেন্স লাগানোর পর সামনের ফ্রন্টটা লাগিয়ে নিয়েছি। এখানে একটা দেখুন গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, এখানে যে ডোরের সুইচ আছে, ডোর সুইচটা সঠিকভাবে লাগাতে হবে, কারণ ডোর সুইচটা যদি সঠিকভাবে না লাগে এর তো ডোরটাও লাগবে না। 2 নম্বর হচ্ছে এতে লাগানোর সাথে সাথে এটা এরর চলে আসবে, মানে যখনই মেশিনটাকে অন করবেন ডোরটা যদি ঠিকঠাক না লাগে, মানে ডোরের সুইচটার সঙ্গে কানেক্ট হবে না, অথবা এটা এরর চলে আসবে। তো সেই কারণে আমরা ডোর সুইচটাকে সঠিকভাবে এবং সঠিক জায়গায় লাগাবো। ডোর সুইচটা লাগিয়ে নেওয়ার ফলে এবার নিচের কিছু পার্ট আছে, যেখানে আমাদের ড্রেনটা আছে, ড্রেনের যে কভারটা আছে ওটা আলাদা পার্ট আছে, তো ওটাকে বসিয়ে নিয়ে আমরা পিছনের অংশে যাব। তো চলুন এখানে গ্যাস কিটটা প্রথমে লাগিয়ে নিই। গ্যাস কিটটা লকের সঙ্গে লাগানোর পর ওর উপরে একটা স্প্রিংয়ের লক আছে, সেই লকটা লাগিয়ে নেবো। তারপর আমরা পিছনের অংশে যাব। তো আমাদের ফ্রন্টের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা পিসিবিটাকে ফিটিং করে নেবো। পিসিবিটা ফিটিং করা মানে এর কিছু সকেট খুলেছিলাম, মানে পিসিবিটার তারগুলো শর্ট হওয়ার কারণে খুলতে অসুবিধা হচ্ছিলো, তো সব সকেট খোলার প্রয়োজন হয়নি, কিছু সকেট খুলেছিলাম, তো সেগুলো আমরা লাগিয়ে নেবো এবং সকেটগুলোর লকগুলো সঠিকভাবে লাগাবো। লকগুলো না লাগালে লুজ কন্টাক্ট হতে পারে এবং সেগুলোর কারণে পিসিবি প্রবলেম হতে পারে বা শর্ট সার্কিট হতে পারে। তো লক সমেত আমরা পিসিবির সকেটগুলো লাগিয়ে নেবো এবং পিসিবিটা ফিট করে দিয়েছি দেখুন এখানে। ফির আমাদের ব্যাক সাইডে কাজে চলে আসবো। ব্যাক সাইডে আমরা মোটরটা ফিট করব। এটা যে ডিসি মোটরটা বলছিলাম, এটা অ্যাকচুয়ালি ড্রামের সাথেই কানেক্ট থাকে, মানে আলাদা করে মোটর থাকে না কেউ, মানে একটা রোটার একটা স্টেটার থাকে। তো এই দুটোর মাধ্যমেই এটাকে স্যাপটায় ঘোরানো হয়। একটা ডাইরেক্ট রোটার থাকে ড্রামের সাথে, আর স্টেটার যেটা উপরে বসানো থাকে। তো দুটো ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে এবং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করার কারণে ভেতরের ড্রামটাকে ঘোরানো হয়। তো এখানে আমি স্টেটারটাকে লাগিয়ে নেবো। স্টেটারটা লাগিয়ে নিয়ে উপরের যে এই জামনাটটা আছে, জামনাটটা টাইট করে দেবো, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা মেশিনটাকে চালু করতে পারবো, কিন্তু বাকি পিছনের কভার ফোয়ার উপরের কভার সব কমপ্লিট লাগিয়ে দিয়ে মেশিনটাকে চালু করব। এখানে দেখুন মেশিন কমপ্লিট হয়ে গেছে, জল খুলে দিয়েছি। এবার মেশিনটাকে চালু করে দেখে নেব। তো এখানে কাস্টমার চেয়েছিল যে কিছু কেচে দেখে নেওয়ার জন্য, কারণ হচ্ছে যখন এর উপর লোড দেওয়া হচ্ছিলো তখন আওয়াজটা হচ্ছিলো। তো আমরা লোড দিয়ে মানে জামা কাপড় দিয়ে চালিয়ে দেখিয়ে দেবো। তো যেখানে বলছিলাম এখানে, তো কাস্টমার যখন বলে আমাদের এখানে, শুনে অবাক লাগছে যে কোম্পানি থেকে নাকি বলে গেছে যে 30 মিনিটই প্রোগ্রামে চালাবেন, অন্যান্য প্রোগ্রামে চালালে নাকি এটা প্রবলেম হয়। তো আমরা এখানে কাস্টমারকে বাকি যে ডেমো আছে, এর কটনের কী সিস্টেম, উলেনের কী সিস্টেম, এর বাকি স্পোর্টসের কী সিস্টেম, এই সব প্রোগ্রাম কাস্টমারকে বুঝিয়ে দিয়েছি এবং কাস্টমারের কথা অনুযায়ী আমরা এখানে 30 মিনিটে প্রোগ্রামে চালিয়ে কাস্টমারকে দেখিয়ে দিয়েছি যে হ্যাঁ সঠিকভাবে চলছে। এখানে কাস্টমারকে এটাও দেখিয়ে দিয়েছি যে ড্রামের যে নির্মার যে ডিটারজেন্টের যে বক্সটা আছে সেটা সাফ করে রাখার জন্য এখনও দেখুন পুরনো হয়ে গেছে মেশিনটা, কিন্তু ডিটারজেন্ট এটা পরিষ্কার নেই গো। তো এটা কীভাবে পরিষ্কার করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি, তো নিজেরাই করতে পারবে কাস্টমার। তো এখানে কাস্টমারের মেন বক্তব্য হচ্ছে যে মেশিনটাকে সার্ভিস করতে হয়, ডিটারজেন্ট এটাকে বার করে পরিষ্কার করা যায়, এটাও জানতো না কাস্টমার।